মর্নিং। আজকে রবিবার 11ই ডিসেম্বর আর আমরা এখনও তাজপুরে আছি। আমরা সকাল সকাল উঠে পড়েছি, এখন অলমোস্ট রেডি। এখন এখানে ব্রেকফাস্ট করে নেবো। এখানে চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা, আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে আরেকটা বিচ আছে যেটা এখন আমরা যাইনি, বাগুরান জলপাই। কাঁথি থেকে যেতে হয়, ফেরার সময় ওই বিচটায় যাব, দেখব, তারপর ফিরবো। তাজপুরে আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রে। আগের ভিডিওতে আমি এই হোটেলের রুমগুলো আর কলকাতা থেকে তাজপুর আমাদের ট্রিপটা দেখিয়েছি। ভিডিওটা না দেখে থাকলে সেটা দেখে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্স আর আই বাটনে দিয়ে দিলাম। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন বাজে ঠিক সকাল 10টা আর আমরা এখান থেকে রওনা হয়ে যাচ্ছি। আপনাদের জাস্ট জানিয়ে রাখি, এখানে রুম রেটস হচ্ছে 2000 টাকা। আমাদের রুমটা, ডিলাক্স রুমটা 2000 টাকা প্লাস জিএসটি। আর কালকে আমরা বিকেলে স্ন্যাক্স নিয়েছিলাম, রাত্রে ডিনার নিয়েছিলাম, এখন ব্রেকফাস্ট নিয়েছি। তাতে টোটাল আমাদের বিল হলো 1252 টাকা। তাজপুর থেকে বগুড়ান জলপাই চাউলখোলা কাঁথি হয়ে যাওয়া যায়, কিন্তু সেটা লঙ্গার পড়ে। তো আমি এখানে জিজ্ঞেস করলাম, আর ম্যাপেও তাই বলছে যে এখান দিয়ে মেরিন ড্রাইভের একটা নতুন রাস্তা হয়েছে। তো সবাই সাজেস্ট করছে এই রাস্তাটায় চলে যেতে, যেটা মন্দারমণি হয়ে বগুড়ান জলপাই যাবে। তো আমরা এখন আপাতত ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। রাস্তা এখনো পর্যন্ত ভালো, মেরিন ড্রাইভের রাস্তাটা যেমন কোয়ালিটিতে ভালো, তেমনই প্রাকৃতিক সৌন্দর্যও সেরা। আর তাছাড়া তাজপুর থেকে কাঁথির রাস্তাটার সাথে এই মেরিন ড্রাইভ রোডটা কম্পেয়ার করলে ট্রাফিক এই রাস্তায় অনেক কম। তাই আমার মতো লোক যারা গাড়ি চালাতে ভীষণ ভালোবাসে তাদের জন্য এই রাস্তাটা ভীষণ ভালো। এখানে গাড়ি চালিয়ে সত্যিকারের ড্রাইভিং প্লেজার পেলাম। ইনি তো শহরে থাকেন, গাছপালা বিশেষ পান না, তাই এইভাবে গাছে ওঠা স্বাদটা মেটাচ্ছেন। এবার বাগুড়ান জলপাই সি বিচের দিকে এগিয়ে চললাম, কিন্তু এই রাস্তাটা ভীষণই সরু। ভয় লাগতে শুরু করলো গাড়িতে কোনো স্ক্র্যাচ না পড়ে যায়। এখন বাজে 11:30 আর আমরা এসে পৌঁছে গেছি বাগুরান জলপাই বিচে। তো লাস্টের যে 500 মিটার প্রচণ্ড সরু রাস্তা, মানে একটা গাড়ি যাওয়ারও খুব কষ্ট করে জায়গা হচ্ছে। দুপাশে গাছ বেরিয়ে রাস্তাটাকে ঘিরে ফেলছে। যাই হোক, পৌঁছে গেছি। তো এখন বিচের সামনে এসেছি, আপনাদের দেখাচ্ছি। আর গলার যা অবস্থা, ঠান্ডা লেগে কিছু বলার নেই, শুনেই বুঝতে পারছেন। এই ফাঁকা সি বিচটাকে এই দুই ভাই মনে করে নিল একটা বিরাট বড় ব্ল্যাকবোর্ড। বালির ওপর টিনটিন এবিসিডি লিখতে শুরু করে দিল আর গুগল লিখে ফেললো নিজের নাম। বগুড়ান জলপাই বিচ কিন্তু অসাধারণ একটা জায়গা। খুব কম লোক এখানকার লোকালরা এসছেন, আর কয়েকজন আমার মতো গাড়ি নিয়ে এসছেন। 2-3টে গাড়ি দেখলাম। তো একটাই ব্যাপার হচ্ছে যে এখানকার অ্যাপ্রোচ রোডটা যদি একটু চওড়া করে দেয় পর্যটকদের জন্য খুব সুবিধা হবে, তা নইলে জায়গাটা ফাটাফাটি। বাগুড়ান জলপাই বিচে অবশ্যই আসবেন। গোগল আর টিনটিনের বায়না হলো একটু সমুদ্রের জলে পা ভেজাবে, তো ওই জন্য ওরা গেছে ওখানে পা ভেজিয়ে ফেরত আসবে। তারপরে আবার এখান থেকে আমরা রওনা হব। আপনারা যদি তাজপুর বা মন্দারমণি থেকে বাগুরান জলপাই বিচ আসতে চান, আপনাদের কোনো দরকার নেই মেন রোড ধরে কন্টাই হয়ে আসার। আপনারা মেরিন ড্রাইভ রাস্তাটা ধরতে পারেন, খুব ভালো রাস্তা। এখনও রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু যেটুকুনি হয়েছে খুবই ভালো রাস্তা। খুব শর্টে তাড়াতাড়ি আপনারা এই বিচে পৌঁছে যাবেন।
আসার সময় আমরা দেখতে পাইনি, এই জায়গাটায় পুরো লাল কাঁকড়ায় ভর্তি। অনেক কষ্টে গোগল আর টিনটিনকে বালিঘাটা থেকে উঠিয়ে নিয়ে আসতে পারলাম আমি আর অনিন্দিতা। ফেরার সময় ভয় হলো উল্টো দিক থেকে কোনো গাড়ি না এসে পড়ে, তাহলে ভীষণ চাপ। তবে কপাল ভালো ছিল, সেটা আর হলো না। এবার আমরা কাঁথির দিকে এগিয়ে চললাম। গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, ডান পাশে একটা নদী আর বাঁদিকে চাষের জমি, ভীষণই সুন্দর। আমরা এক্ষুনি কাঁথি বাইপাস ক্রস করলাম। কাঁথি অবধি আমরা এলাম হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে। রাস্তার কন্ডিশন খুব ভালো, কিন্তু রাস্তাটা খুব সরু ছিল। আর এখন আমরা কাঁথি ক্রস করে বেরিয়ে যাচ্ছি নন্দকুমারের দিকে। কাঁথির থেকে বেশ খানিকটা চলে এসেছি। আবার আমরা দাঁড়িয়েছি আমাদের সেই লোকেশনে যেখানে আমরা আবার 4 জনে মিলে ডাব খাবো। এখানে অনেক ডাবের দোকান দেখতে পাবেন। ওদিকে আছে, ওপাশেও আছে, ওদিকে একটা ব্রিজ আছে, ব্রিজটার অন্য পারেও প্রচুর ডাবের দোকান আছে। মন ভরে গেল এখানে ডাব খেয়ে, একদম মিষ্টি জল। আর তারপরে আমার ফেভারিট হচ্ছে ভেতরে যে শাঁসটা থাকে, সেটা অসাধারণ। মানে আমরা যতবার এখানে আসি, যেখানেই যাই না কেন, দীঘা, মন্দারমণি, তাজপুর, এখানে থামা হবেই যাওয়ার সময় এবং আসার সময়। তো এখান থেকে এবার রওনা হব টুয়ার্ডস কোলাঘাট। আমরা এখন পৌঁছলাম নন্দকুমার। এখান থেকে বাঁদিকে কোলাঘাট আর ডান দিকে হচ্ছে হলদিয়া। এই মোড়টার থেকে আমরা বাঁদিকে বেঁকে যাব। আমরা ঠিক লাঞ্চের সময়তেই পৌঁছলাম কোলাঘাট আর ঢুকে পড়ছি এখানে আমাদের ফেভারিট হোটেলে। এখন বাজে 2:30 আর আমরা এসে পৌঁছে গেছি কোলাঘাটে আমাদের ফেভারিট স্পটে, এক্সপ্রেস ফুড প্লাজা। এখানে আমরা লাঞ্চটা করব। আমাদের লাঞ্চ কমপ্লিট। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আর যাব আমাদের বাড়ি কলকাতা। আজকের গল্প এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ ট্যাগস সাবস্ক্রাইব করবেন অনেক নতুন নতুন ট্রাভেল ভিডিওস দেখার জন্য।